একদিন কেউ প্রশ্ন করেছিল আমি কি চাই। আমি হেসে বলেছিলাম কিচ্ছু না, কিন্তু সত্যটা বলতে পারিনি। আমি আজও বুকের ভিতর একটা শূন্যতার ভার নিয়ে বেঁচে আছি। একবার যে মন ভেঙেছে তার ভিতর নতুন স্বপ্ন আঁকা যায় না। একবার যে ভালোবাসা মরেছে তার কবরের ওপর আর ফুল ফোটে না। অনেকেই এসেছে, হাত বাড়িয়েছে, আমি পারিনি, কারণ ভালোবাসা একবার আসে, বাকি সব তো শুধু সান্ত্বনা। এখনো রাতের নিস্তব্ধতায় তোমার নামটাই আমার নীরবতায় ভাঙে। তুমি নেই, তবু তোমায় রেখে যাওয়ার শূন্যতায় আমি বন্দি। আপনি যদি কোনো পুরুষের শখের নারী হতে পারেন, সে আপনার জন্য সব কিছুই করে। বন্ধু মহলে আড্ডা ছেড়ে দেয়, আপনার খামখেয়ালি বাচ্চামিকে প্রশ্রয় দিয়ে নিজেই বাচ্চা হয়ে যায়। জানলার ধারে তার পছন্দের সিট ছেড়ে দেয়, পছন্দের লেগ পিস দিয়ে দেয়। পুরুষ ভালোবাসলে ধৈর্যবান হয়ে যায়। যে পুরুষ কখনো কারোর জন্য উপেক্ষা করে না, সে ঘন্টার পর ঘন্টা তোমার একটা কলের অপেক্ষা করে। পুরুষ চায় তার শখের নারী সবসময় খুশিতে থাকুক, এতেই তার সব চাওয়া সব পূরণ হয়ে যায়। মানুষকে চেনা কিন্তু সহজ নয়। মানুষ শত হাজার মাইল দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসা গোপনে রাখে, আবার প্রতারণার ইচ্ছা নিয়েও অকপটে বলে দেয় ভালোবাসি। মানুষ থাকবো বলেও হারিয়ে যায়, চলে যাচ্ছি বলেও বারবার পিছু ফিরে তাকায়। কেউ কেউ আলোর পাশাপাশি অন্ধকারে পাশে থাকে, কেউ আবার ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। চান, তুমি তো নীরব, তবুও আলো ছড়াও। রাতের অন্ধকারে তুমি মনের গভীরে ডুবাও। তুমি কি জানো চান, তোমার রূপের দ্যুতি মনে এক অদ্ভুত সান্ত্বনা ছড়িয়ে দেয় প্রতিটি রাত। যতই থাকো দূরে ততই কাছে অনুভব করি। তোমার মিষ্টি আলোর মাঝে আমি নিজেকে খুঁজি। সবার একজন নিজের মানুষ হোক, একদম নিজের, সব থেকে আপন। পৃথিবীর শত কোটি মানুষের ভিড়ে শুধুই ওই একজন মানুষ, যাকে নিয়ে চিৎকার করে বলা যাবে আমার একজন নিজের মানুষ আছে, যে আমার একান্তই ব্যক্তিগত। যে মানুষটা আকাশ জুড়ে একমাত্র সূর্য হবে, যে হবে একমাত্র অথচ শুধুই নিজের। যে না থাকলেই বোঝাই যেত না ভালোবাসার পূর্ণতা কতটা সুন্দর, বা তাকে না পেলে সেই অপূর্ণতা যে কতটা ভয়াবহ। সবার একজন নিজের মানুষ হোক, যার কাঁধে মাথা রেখে জ্যোৎস্না গায়ে মাখানো যাবে অবলীলায়, যাকে ইচ্ছামতো রাগিয়ে আবার অভিমান করা যাবে, যে বুঝবে সবটা জোনাকির আলোর ঝলকানিতে, যার দিকে তাকিয়ে মুগ্ধতায় চোখ আটকে যাবে। যে মানুষটা বৃষ্টি মাখা মেঘলা দিনে মন খারাপের সাথী হবে, যার কাছে লুকিয়ে চুরিয়ে রাখার মতো কিচ্ছু থাকবে না, যে বসন্ত ফুরিয়ে গেলেও হারিয়ে যাবে না, যে পাশে থাকবে একেবারে ছায়ার মতো, যে আকাশ জুড়ে তারার খেলায় জ্যোৎস্নার মাখা গল্প হবে, শত ভুলের বারণ হয়ে ভালোবাসার কারণ হবে। সবার একজন প্রিয় মানুষ হোক, একদম নিজের, যে হবে একান্তই ব্যক্তিগত সম্পদ। আমাদের আয়ু ফুরিয়ে যাচ্ছে, অথচ দেখা হচ্ছে না। আমাদের দেখা হওয়া দরকার। জীবন ফুরিয়ে যাচ্ছে যেন। আগামীকাল পৃথিবীর শেষ দিন। অনেক না বলা কথা আছে, যা আমি কখনো লিখতে পারি না, বলতেও পারি না। তাই আমাদের দেখা হওয়া দরকার। আমি কেবল তোমার চোখে চোখ রাখতে চাই। খুব অল্প শব্দেও অনেক সময় আমরা কাছের মানুষটাকে আশ্বস্ত করতে পারি। অল্প কয়েকটা শব্দ, সে শুনতে চাইছে আপনার থেকে, শুধুই আপনার থেকেই। একবার চোখে চোখ রেখে হাত ছুঁয়ে বলুন আমি আছি তো, ব্যাস এইটুকুই তো হয়েই গেল। খুব বেশি বুঝিয়ে খুব বেশি কিছু কিনে তাকে বলার দরকার নেই। ঠিক সময়ে অল্প করে হলেও ঠিকঠাক কথা বলুন। রাস্তা পার হবার সময় হাত ধরে টেনে বলুন এদিক দিয়ে এসো, এইটুকুতেই যথেষ্ট। পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়েছে, বাড়িতে কেউ খুব বকা দিয়েছে, খুব পছন্দের জিনিসটা হারিয়ে গেছে, কাঁধের উপর তার মাথা টেনে নিয়ে বলুন ভয় নেই, দুঃখ তোমায় মানায় না। এতটুকুই বলতে হয়।
খুব বেশি বুঝতে কেউ চায় না। জীবনের ছোট ছোট অনুভূতিগুলো বুঝে নিতে হবে, বুঝিয়ে দিতে হবে। রোদ ঝলমলে দিনে একসাথে দূরের দিকে চেয়ে তারপর আবার চোখে চোখ রাখুন। এইখানে তো কথা বলার দরকার নেই, তবুও দেখবেন আপনি আপনার মনের কথা সম্পূর্ণ বোঝাতে পেরেছেন। রোদের মধ্যে খুব আদর আছে। ও চাইছে জমে থাকা সমস্ত রাগ, অভিমান ভাঙিয়ে দিতে পারে। পূর্ণিমার রাতে বাড়ির ছাদে একসাথে বসে থাকতে পারেন। বসন্তের দিনে লাল কাঁকড় বিছানো পথ দিয়ে হেঁটে যেতে পারেন। এক মুঠো বুনো ফুল তুলে আনতে পারেন নদীর ঘাটে, পা ডুবিয়ে বসে থাকতে পারেন। এতটুকুতে সব। হ্যাঁ, একটা কথা কিন্তু মনে রাখতে হবে, নিয়ম করে প্রতিদিন ইচ্ছা মতো ভালোবাসি বলতেই হবে। অভিমান বা রাগ হলে সেই বুকে নেই বলুন, তবুও তো বলুন। বলে দেওয়াটাই অনেক সময় খুব বেশি দরকার। ভালোবাসি। মানুষের জীবন কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা সাদা কালো, কখনো বা জীবন স্বপ্নের মতো, আবার কখনো বা বিশাল ধাঁধা। আসলে জীবনের আরেক নাম গিরগিটি। সুন্দর খুব গোলাপ, কিন্তু কাঁটায় ভরা দেহ। শাসন তারই সাজে, যার আছে সোহাগ স্নেহ। সাপের মাথায় মণি নাকি খুবই মূল্যবান, বিষে পড়া সেই মাথা আবার কেড়ে নেয় মানুষের প্রাণ। শুঁয়োপোকা বিষাক্ত, সে বিশ্রী, ভারী অতি, তবুও সেই শুঁয়োপোকা থেকে জন্মায় প্রজাপতি। মানুষকে পাখির মতো ছেড়ে দিয়ে যদি ফেরার অপেক্ষায় অনিশ্চিত হয়, তবে সেইখানে মানুষ থাকে, কিন্তু সম্পর্কের বাঁধন থাকে না, ভালোবাসা থাকে না, থাকে কেবল শূন্যতা, এক অসম্পূর্ণ আকাঙ্ক্ষা। কারণ ভালোবাসা শুধু স্বাধীনতা নয়, ফিরে আসার আশ্বাসে লুকোতে থাকে তার পূর্ণতা। ভালোবাসাকে মুক্ত বাতাসের মতো গায়ে মিশিয়ে জড়িয়ে ধরতে না পারলে মস্তিষ্কের মৃত্যু হয়। তুমি পাখি হও, কিন্তু অসুখ হইও না। রাত্রি নামে ঝুপ করে রূপকথার কত আশায় খোঁজে একটু নতুন দিশা, অন্ধকারে আলো বিলায়। প্রেমের নেশায় মন যখন দিতে পারে সব ভুলিয়ে, আকাশ নিয়ে স্বপ্ন সোহাগ, নীল কুয়াশার চাদর গায়ে। হৃদয় দোলায় রাত্রিবেলায়, অধেক ঘুমে অধেক খেলায়। ভালোবেসে শুষ্ক ঠোঁটে চুম্বন করে খুব মমতায়। তাকে এড়িয়ে চলতে পারি না, তাকে কাছে টানতে পারি না, তাকে হারিয়ে ফেলাটা মেনে নিতে পারি না, আবার তাকে ফিরে পাওয়ার আশাটাও করতে পারি না। তার খারাপ থাকার খবর শুনলে অনুশোচনায় ভুগতে হয়। তার জন্য ভালো থাকা প্রার্থনা করতে গেলেই হাতটা একদম শূন্য মনে হয়। তাকে উপেক্ষা করতে চাই, সে অপেক্ষা হয়ে থেকে যায়। মস্তিষ্ক থেকে যখন তাকে পুরোপুরি মুছে ফেলতে চাই, সে মস্তিষ্কে আরও বড় জায়গা দখল করে বসবাস শুরু করে দেয়। তাকে যতবার ছেড়ে পালাতে চাই, তার ছায়া ততবার আমার সাথে সাথে চলে আসে। আমি চললে সেও চলে, আমি থামলে সেও থেমে যায়। তার প্রতি আক্ষেপ জমাতে গিয়ে আরও বেশি ভালোবাসা জন্মিয়েছি। তাকে ভুলে যেতে গিয়ে আরও ভয়ঙ্করভাবে তার মোহে ডুব দিয়েছি। আমি তারে যতবার উপেক্ষা করতে চেয়েছি, ঠিক ততবার সে আমার অপেক্ষা হয়ে থেকে গেছে।